ভিখারি মায়ের ভিখারি সম্রাট, কিন্তু সম্রাট তো তুই বটে। আমি তো সম্রাট হতে চাই না গো মা, আমি যে তোমার সন্তান হয়ে বাঁচতে চাই গো মা। আমার শুধু একটি বারের জন্য বলো না যে তুমি আমার মা, এটাই সত্যি। জানো তো এই বুকটা এটা বড্ড কষ্ট হচ্ছে গো মা। আমার শুধু একটি বারের জন্য বলো না যে তুমি আমার মা, এটাই সত্যি। ও চুপ করে দেখো না মা গো, শুধু একটি বারের জন্য বলো যে তুমি আমার মা, এটাই সত্যি। এটাই সত্যি মা গো, এটাই সত্যি। আসল সত্যকে কখনো ঢেকে রাখা যায় না দেবা। সত্যি শুধু এটাই যে তুই শান্তনু রায় বর্মনের বৈধ সন্তান দেবব্রত রায় বর্মন। আমি শুধু আমার কর্তব্য পালন করেছি, রাজবাড়ির উত্তরাধিকারীকে ফিরিয়ে দেবার কর্তব্য। ছাদে বাচ্চা যা যা, তোর বাবা তোর জন্য অপেক্ষা করছে, তুই তার কাছে যা। তাহলে এখন আমার মা কি করবে? তার দেবাকে চিরজীবনের মতো তার থেকে দূরে ঠেলে দেবে? এটাই যদি করতে তাহলে কেন আশ্রয় দিয়েছিলে আমায়? কেন কোলে শুয়ে ঘুম পাড়িয়েছিলে আমায়? কেন কেন কপালে স্নেহের চুম্বন দিয়ে বলেছিলে যে দেবা, দেবা তুই আমার ভিখারি সম্রাট? কেন বলেছিলে বাবু তোমায় ছাড়া যে আমার জীবন অস্তিত্বটাই শূন্য হয়ে যাবে? মা ও মা, তুমি আমায় দূরে ঠেলে দিও না ভাগো, আমায় তুমি একটু দয়া করো মা, আমায় তুমি একটু দয়া করো ভাগো, আমায় তুমি একটু দয়া করো। এতটা নিষ্ঠুর হয়ে না দিদি, ছেলেটা বড় কষ্ট পাচ্ছে, বড় কষ্ট। যাওয়ার আগে অন্তত একবার একটু আমার মাথায় হাতটা রাখবে মা। ও মা, ও মা, আমায় একটু জড়িয়ে ধরো না গো মা, এ মুখটা যে যন্ত্রণায় পেটে যাচ্ছে মা গো। শুধু যাওয়ার আগে একবার একটু দেবা বলে ডাকো মা, শুধু একবার একটু দেবা বলে ডাকো মা গো, শুধু একবার একটু দেবা বলে ডাকো মা। যাওয়ার আগে ছেলেটার একটা অনুরোধ অন্তত রাখো দিদি। ও দিদি, একটা অনুরোধ। ওকে চলে যেতে বল মহাদেব, ওকে চলে যেতে বল, আর বলে দে ও যেন আমাকে আর মা বলে না ডাকে। বেশ, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি। তবে যাওয়ার সময় কথা দিয়ে যাচ্ছি, আমি তোমার সব আদেশ শুনবো, এ আমার প্রতিজ্ঞা। কিন্তু তুমি আমার কাছ থেকে আমার মা ডাকতে কোনদিনও কেড়ে নিতে পারবে না। মা ডাকছে আমার অধিকার, এ মা ডাকছে আমার অহংকার, মা ডাকছে আমার নিঃশ্বাস, হে মা ডাকছে আমার বিশ্বাস। তুমি বললে যাস নে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে, ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে, কি ভয়ঙ্কর লড়াই হলো মাঝে। শুনে তোমার গায়ে দেবে কাটা, কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সাথে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে।
কাকা গেলই বুঝি মরে বাচ্চা কাকা গেলই বুঝি মরে এই পথে কোনো ঋণ নেই ফেলে আসা দিন নেই শুরুতে ফিরে এসো তুমিও ছেড়ে যা হাত নেই ভাষণের রাত নেই মাঝে অবসর পেয়ে ঘুমিও শুরুর কথা লেখাছি শুরুর পথে একা ফিরিলা যত ভাঙন তুলে নিয়ে বলতে হবে বিসমিল্লাহ